হ্যালো গাইস, দেখো কতগুলো টয়েস নিয়ে আজকে আমরা এসেছি আপনাদের সামনে। চলো এগুলো চালিয়ে দেখবো এবং সেগুলোকে নিয়ে আনবক্সিং করবো এবং এগুলোকে একটু গাড়িতে লোড করবো। চলো গাইস, এগুলোতে আজকে আমরা সুন্দর সুন্দর করে দেখি কি কোনটা কিভাবে খেলতে পারি। প্রথমে আমরা চলে যাবো একটি কার নিয়ে। দেখি চাকা, ওয়াও সেই চলতেছে তো, ওয়াও অনেক সুন্দর। ওয়াও ব্ল্যাক কার, দেখি ব্ল্যাক কারটি কেমন চলে। ওয়াও অনেক চলতেছে, ওয়াও লাগছে। দেখো কার কত সুন্দর কারটি, ওয়াও ডোল। দেখো ট্রাক, চলো আমরা ট্রাকের মধ্যে এই ছোট ছোট কারগুলো উঠাবো। দেখো এটা একটি মিনি পাস। এরপর আমরা একটি কার উঠাবো। ওয়াও দেখো গাইস, কারটি অনেক সুন্দর তাই না? কত সুন্দর গাইস, ওয়াও দেখো 36 নাম্বার কার, অনেক সুন্দর কিন্তু গাইস। চলো গাইস, ও গাইস দেখছো কত সুন্দর, সত্যি অসাম গাইস। দেখো আরেকটি কার পেয়ে গেছি। চলো গাইস, আর এগুলোকে নিয়ে আমরা ওয়াও ডোলটি করে হেরে। চলো এখন এটাকে রেখে নিয়ে চলি। চলো চলো চলো, টে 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 গাইস দেখো কত সুন্দর হয়ে যাচ্ছে গাইস, অনেক সুন্দর হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছো কারটি অনেক সুন্দর হয়ে যাচ্ছে। ওয়াও সত্যি, চলো ওয়াও দেখো গাইস কত সুন্দর হয়ে যাচ্ছে। ওয়াও সামনে কি দেখো, দেখো গাইস কতগুলো কি, এটা কি জেসিবি। ওয়াও দেখো পুলিশ কার, চলো পুলিশ কার দেখে একটু চালিয়ে দেখি। ও অনেক সুন্দর গ্রিন পুলিশ কার। ওকে সরি সরি, ইয়েলো দেখো, ইয়েলো একটি কার। চলো গাড়ি দেখতে। দেখো হেলিকপ্টার, ওয়াও সত্যি অসাম গাইস। দেখো একটি অটো, একটি প্লেন। চলো গাইস আমরা প্লেনটিকে চালিয়ে দেখবো। সত্যি অসাম গাইস, অনেক সুন্দর হয়ে চলতেছে। চলো গাইস আমরা এখন এগুলোকে ফেলে দিয়ে দেখি, আনলোড করবো। গাড়িটিকে আনলোড করি। পড়ে গেছে, দেখো গাইস কিভাবে পড়ে আছে কারগুলো। চলো কারগুলোকে একটু সব ঠিকঠাক করে সব লোড পাউড হয়ে গেছে। চলো এগুলো একটু ঠিক করে। কাটে গেছে, নষ্ট হয়ে গেছে গাইস। ওয়াও সত্যি অনেক সুন্দর, সো সুইট কার, অসাম।